নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রকমারি রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বানাবো চিকেন নাগেটস। তার জন্য লাগছে চিকেন, এখানে আছে রসুন, আদা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে আছে বিস্কুটের গুঁড়ো, ডিম, এখানে আছে পাউরুটি, ধনেপাতা কুচি, কর্নফ্লাওয়ার, লঙ্কা গুঁড়ো, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, লবণ, সাদা তেল, লেবু। এবার চিকেনটা পেস্ট করে নেব। দিয়ে দেবো চিকেন, এরপরে দিয়ে দেবো আদা, রসুন, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজের টুকরো আর দিয়ে দেবো 3 টুকরো পাউরুটি। এরপরে এগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এগুলো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, এরপরে ঢেলে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস, দেব লবণ, দেব গোলমরিচের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, দেব ধনেপাতা কুচি, আর দিয়ে দেব সাদা তেল। এরপর খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে মেখে রেডি করে নিয়েছি, এরপরে হাতে সাদা তেল মেখে আমি এগুলোকে রেডি করে নেব। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে, এরপরে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের জন্য নিয়ে নেব ডিম, দিয়ে দেব লবণ, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমের ব্যাটার রেডি হয়ে গেছে, এরপরে এগুলোকে ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো কোট করে নেব।
এইভাবে বাকিগুলো রেডি করে নেব। সব চিকেন নাগেটসগুলো রেডি করে নিয়েছি। প্রথমে আমি এরকম বড় সাইজ করে বানিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এগুলোকে দুভাগে ভাগ করে এইভাবে ছোট বানিয়ে নিয়েছি। কীরকমভাবে বানিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে মাঝামাঝি কেটে নিয়েছি। এরপরে ভেজে নেব। ভাজার জন্য এদিকে আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এরপরে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। এগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপরে তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। রেডি হয়ে গেছে চিকেন নাগেটস। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।